বলুন। আমার নাম শঙ্কর লাল কর্মকার। জোরে বলুন। আমার নাম, এরকম করে বলুন। ওটা ডিলিট করে দিয়েছেন? হ্যাঁ, করুন। আমার নাম শঙ্কর লাল কর্মকার, বউবাজারের নিকটেই থাকি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল বাস্তব জীবনের অনুভূতি, অভিজ্ঞতা ও সমস্যার কথা কবিতার মাধ্যমে পাঠকদের দরবারে পৌঁছে দিই। বর্তমানে আমরা নানা সমস্যায় জর্জরিত। এর কারণ কি? আমি বলবো এর কারণ আমরাই। মানুষের সমস্যা মানুষই সৃষ্টি করে, অন্য গ্রহ থেকে কেউ এসে সমস্যা তৈরি করে না। আমরা যদি অন্যের অনিষ্টের কথা না ভেবে অপরের কল্যাণে বিবেক বুদ্ধি দিয়ে প্রত্যেকে নিজের কাজ ঠিকভাবে করে যেতে পারি, তাহলেই আমাদের সমস্যা ধীরে ধীরে কমবে এবং সমাজ জীবনে একটা সুস্থ সুন্দর আবহাওয়া সৃষ্টি হবে, যা আমরা চাই। পাঠকগণ আমার এই বইটি পড়লে উপকৃত হবেন, এটা আমার বিশ্বাস। বইটির নাম রামধনু। পাঠকদের কাছ থেকে প্রেরণা পেলে আগামী দিনে আমি আরও ভালো লেখা উপহার দিতে পারব। কয়েকটি কবিতা আমার রামধনু বইটি থেকে পাঠ করছি। এই প্রসঙ্গে বলছি যে কবিতার ব্যবহৃত নামগুলি কাল্পনিক, কোনো ব্যক্তিকে উদ্দেশ্য করে লেখা হয়নি। আগামী নববর্ষে সকলের শুভকামনা করছি। ঠিক আছে। প্রথম কবিতা, বীণাপাণি বন্দনা। হে বীণাপাণি, বাজাও তোমার বীণাখানি, মম হৃদয় মাঝে তার সুরে যেন ছন্দ খুঁজে পাই নিত্যদিনের কাজে। বিদ্যা বুদ্ধি যা কিছু পেয়েছি তোমার আশীর্বাদে, জাগ্রত করো বিবেক এ মিনতি তব পদে। সুপ্ত কামনা বাসনা লোভ এখনও পারিনি তেজিতে, জ্ঞান সাধনায় খামতি রয়েছে আজও তাই ভাবি মনেতে। দ্বিধা সংশয় দূর করো মাগো, পূর্ণতা আনো জীবনে, জ্ঞানের আলোকে উজ্জ্বল করো প্রণাম তব চরণে। পরের কবিতা, শান্তি সুখের সন্ধানে। ভোরের আলোয় ঘুম ভাঙল পাখির গানের সুরে, প্রাণ জুড়ায় শীতল বাতাস বহিছে ভুবন ভরে। হারিয়ে যাওয়া রাতের স্মৃতি রইল পড়ে পিছে, নূতন দিনের বার্তা নিয়ে আসবো সবার কাছে। হেথায় হাসি কান্না সুখ দুঃখ এই নিয়মে বাঁধা, মিল অমিলের মাঝে মোরা একই সূত্রে গাঁথা। যদি সবাই মিলে একই সুরে গাইতে পারি গান, তবেই পাবো শান্তি আর সুখের সন্ধান। পরের কবিতা, কুন্তী ও কর্ণ। হে মাতা কুন্তী, কেন তুমি ত্যাজিলে আপন সন্তানে, কেন তারে অবহেলে ভাসালে অতলে, কেন তারে বঞ্চিলে মাতৃস্নেহ হতে। রাখিতে আপন মান আপন সৃষ্টির দান, নিষ্পাপ শিশুরে ফেলিলে সরিলে। মাতৃধর্ম না পালিয়া লোক লজ্জা ভয়ে, আপন সুখের তরে আচরিলা পাপিষ্ঠা সম, মৃত্যুমুখে পাঠালে সন্তানে। পাষাণ হৃদয় তব অনাথ করিল এক নিষ্পাপ শিশুরে। হারে নিশে মহাবীর দানবীর দাতাকর্ণ, নির্ভীক সৈনিক ত্যাজিয়া আপন সুখ, রাখিতে কৌরব মান দিয়াছে অমূল্য প্রাণ বিসর্জন। অন্যায় যুদ্ধে তারে বধিয়াছে তৃতীয় পাণ্ডব, ন্যায় যুদ্ধে কর্ণের পরাভব এ অসম্ভব। আজ কেন কাজো মাতা, কেন ফেলো অশ্রুজল, চিরঘুমে তব বীর পুত্র কুরুক্ষেত্র রণাঙ্গনে। কে না জানে আজ তব অশ্রুবাড়ি কুবীরাশ্রু সম, দাউনি সন্তানের স্নেহ ভালোবাসা তুমি তার দুঃখের কারণ। বঞ্চিত সন্তান তব ক্ষোভে দুঃখে বিলাইছে মৃত্যুবান, কবচ কুণ্টল আপনার মৃত্যুরে করিতে নিশ্চিত। তবু তারে বুঝিতে পারেনি পার্থ সম্মুখ সমরে, রথচক্র তুলিবার কালে মারিল পার্থ নিরস্ত্র মহাবীরে। এ লজ্জা এ কলঙ্ক নয় ভুলিবার, ভৎসনা করেছ কি কবু
ভাতৃহন্তা বীরে। এমনই কর্ণের মতো আজও কত মহাবীর বঞ্চনার ব্যথা নিয়ে পরাজিত জীবন সংগ্রামে। জন্মলয়ে যদি তারা পুনঃ আসে এই ধরাধামে, হে বিধাতা দিও তালে মাতৃস্নেহ সুখ, আর দিও পরাক্রম বদিতে দুর্জন কুলে নিবারিতে দুঃখ। পরের কবিতা। সেথায় যেতে চাই, এসো আমরা সেই সুরে গান গাই। সেথায় ভেসে যাই, যেথায় আছে দিনের কুটির বটের ছায়া, সবুজ ঘাসের মাঠ, মাথার ওপর নীল আকাশে মেঘের রাজ্যপাট। যেথায় নেইকো দূষণ যন্ত্র দানব অট্টালিকার সারি, হাটের মাঝে সামান নিয়ে ছুটছে গরুর গাড়ি। যেথায় আকাশপথে ভেসে আসে পাখির গানের সুর, গাছে গাছে ফুলের শোভা দেখায় কি মধুর। যেথায় শস্য শ্যামল গ্রামের পাশে নদী বয়ে যায়, হাল ধরে এক নৌকা মাঝি কোন সুরে গান গায়। যেথায় দামাল ছেলে ঝড় বাদলে আম কুড়োতে চায়, গ্রামের বধূ ভীরু চোখে বাহির পানে চায়। যেথায় নেইকো কোনো দ্বন্দ্ব বিবাদ সরল প্রাণের বাস, যেতে চায় সেথায় মাগো থাকতে 12 মাস। এর পরের কবিতা। পূজা অসমাপ্ত। মূর্তি পূজায় মেচে থাকি দেবালয়ের ঘরে, দেখি না এক অন্ধ ভিখু দাঁড়ায় প্রাসাদ দ্বারে। ক্ষীণকণ্ঠে ডাকে মাগো এক মুষ্টি অন্ন দাও, 3 দিনের ক্ষুধার জ্বালা অচিরে মেটাও। কেমন করে পূজার মাঝে পূজার আসন ছাড়ি, পূজা সমাপনের পরে তারে খুঁজে মরি। সে কখন চলে গেছে নিরাশ হয়ে শেষে, মনে ভাবি হয়নি পূজা সমাপন আপন কর্মদোষে। এই পর্যন্ত ঠিক আছে। পরে কবিতা, পরে